বিয়া পরে বাপর বাড়ি আওয়াটা একটা খুব বেশি খুশির একটা খবর থাকে সব ফরিন্তর লাগি আমি মনে করি। আর বাপর বাড়ি আওয়া বাদে এমন একটা বিহেভ করবা আমরা মা বাপে বুঝাইব, যেমন আমরা জামাই বাড়ি খাওয়া পাইয়েন না, কোনো ফ্যাসিলিটি পাইয়েন না বা কোনো আরামায়েশ পাইয়েন না। লাগবো কি তুমি 3 দিন থাকো আর 4 দিন থাকো আর 1 সপ্তাহ থাকো, তাই 1 সপ্তাহের মাঝে তোমারে 1 বছর খানে খাওয়াই লিতা। তোমার পেটও জাগাই বনি বা তুমি খাইবা খাইতে পারবাইনি, এই জিনিসগুলা মা বাপে কোনো সময় চিন্তা করেন না। সব সময় চাইবা যে জানতানরে আমরা মন খুলিয়া টাইন সপ্তাহ খাওয়াইতা, আমরা যেটা বেলা পাই সপ্তাহ দিন খাওয়াইতা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনারা লগে আর একটা ব্লগ লিয়ে আইছি, একটা ডেইলি ব্লগ। সকালে ঘুম থেকে ওঠা পরে নাস্তা করলাম, করার পরে আমার আম্মার ফাঁক ঘরে গিয়া দেখি তাই মাতু চাটনি করা আমার আব্বার লাগে। একটু পরেও দেখি আর তারা মুরগ বানাইরা বেটিনতে, ফাঁকঘরের স্টোর রুমে গিয়ে দেখি আর বেটিনতে মুরগ বানাইরা। হিদিন আনছেন আমার আব্বাই মুরগ, আজকে আবার বাজারও ডিমালা মুরগি ফাইয়া তাই জানে মানছে না আনছেন, লগে মাছও আনছেন, বড় মাছ ছোট মাছ একে সপ্তাহ খাওয়াইলে এটা। আইবার আগে এখালা খরচ করবা আর আইয়া হারলে নাতিনো সাইনতে দেখতা করি মাছ মুরগ আর এখারা খরচ করবা। দুইটা জিনিস কিন্তু খুবই একটা ফিলিংস আয় ভিতরে যে আমরা কত স্পেশাল, মা বাপে আমরা কত স্পেশাল ফিল করাইন। এরপরে জুলাফি খাইছিলাম, আমার আব্বা বাজার থেকে আনছিলা। খাওয়া দাওয়ার ভিডিওগুলা করি না, অনেক সময় আমার আম্মাই তো ভিডিও করা ভালো পাই না, এর লাগে ভিডিওগুলা করা হয় না। বিকাল টাইমে আমার ভাই বউ এনতে নাস্তা বানাইতা, তো যে কোনো জিনিস বানাইলে আমরা সবে কন্ট্রিবিউট করি, একটা একজনে হলে আর একটা আরেকজনে করি। জামাই বাড়ি জেলা করি বেশিরভাগ আমরা করি, কিন্তু বাপর বাড়ি নিজের ইচ্ছা বা কিন্তু হেল্প করবার লাগে পুরা জিনিস করি বলে করলে ভাল লাগে। একলগে মাতিলে কিন্তু তো খাম হতায়, একলগে খাম কাজ করলাই খাইলাই বানাইলাই বানানিত লাগে আমরা কতজাত মাতি কতজাত ডং তামসা করি, তা তো আপনারা লগে শেয়ার করি না। তো পরে বয়ে জবার দেয় জেলা সুন্দর সুন্দর মাতগুলো আপনারা খালি হইতাম পারি। সো একটা আসিল আজকে পটেটো ট্রিক্স আসিল না পটেটো টুইস্ট আসিল, একটা আমি জানি না কিতা বানাইরা আমার ভাবিয়ে বানাইতা কইসলাও, আমরা হেল্প করি আর আমিও হেল্প করি আর আমার বইনেও হেল্প করে। তো একটা ওই লগিয়া এই রেসিপিটা আপনারা সবেও জানেন যে রুটির মতো করিয়া আলু সিদ্ধ দিয়া আলুরে পেঁয়াজ মরিচ সকলতার লগে মিক্স করিয়া মশলা সপ্তাহ দিয়া লবণ মরিচ ম্যাজিক মশলা যেটাও যার চয়েজেবল দেয়া সসও দিতে পারবা আপনারা। বাদে তো রুটি লাখান করিয়া এক পাশে রুটি আর এক পাশে আনিয়া জয়েন্ট করবা, জয়েন্ট করার পরে কিতা করবা একটু প্রেস করিয়া কিন্তু জোড়া লাগাইবা, জোড়া লাগানি পরে বড় ছুরি দিয়া লম্বা লম্বা করে খাটি লাইবা। ওজেলা আমি খাটিয়ার দেখরা আপনারা ওলা খাটি লইবা। একটা বানাইবার সময় আমি আরও ভিডিও দেখছি যে মানুষ যখন আলু ছুটিয়ে যায় গি, ওটার লাগে আমি কিতা করছি কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে একটা লিকুইড টাইপের জিনিস বানাইছি। লাস্ট ভিডিওত জেলা বানাইছিলাম ওটা ছুটিছিল না করে, ও ট্রিক্সটা ও রেসিপিতে আমি বাবির হয়ার ফলো করি দেখো, তো আলু ছুটতো না তেল দিল ও যে দেখা একটা লিকুইড ও লিকুইডটা। তো আলুগুলা ভিতরে হারাইয়া আমরা টুইস্ট করে লাইছি একটা, যেন আছে না মিস্টার টুইস্ট একটা চিপস, ওই চিপসের মতো হয়ে গেছে। ওগুলা টুইস্ট করি আমরা ওগুলার মাঝে আমরা ভিজাইছি লিকুইডের মাঝে, তখনও কিন্তু আবার টুইস্ট করা লাগছে, আদারওয়াইজ ছুটি যাইব। তো টুইস্ট করি আমরা গুলার মাঝে গুলিয়াও লগালগ আমরা তেল ছাড়ি দিছি। তেল ছাড়ার পরে আলহামদুলিল্লাহ যে সুন্দর হয়েছে, ছুটিছে না একটাও, যে সুন্দর হয়েছে যে ক্রিস্পি হয়েছে। কর্নফ্লাওয়ার দিলে কি হয় যে কোনো জিনিস ভাজা ফোড়ার মাঝে কর্নফ্লাওয়ার দিলে ক্রিস্পি হয়, তেতলাপটা ভাবটা থাকে না, যে মজা হয়েছিল। কিন্তু এগুলা আমরা সন্ধ্যা পরে সবে ওগুলো নাস্তা করছি। লগে আমার আম্মার স্পেশাল সিন্নি আসিল, সিন্নিটা আমার আম্মায় বাজিয়েছে আমরা লাগে। আমরা রেসিপি বানানিত গিয়ে আম্মার সিন্নিটারে অ্যাভয়েড করছিলাম, কিন্তু পরে আমরা সিন্নিটাও খাইছি। দুইটা রেসিপি লগে ভিডিও করতাম পারছি না, আমি জানি না, আমি ভিডিও করা অত বেশি ভালো পাই না। সপ্তাহ করা ভুট্টা সামলাইয়া ভিডিও করিয়া বা প্লাস এগুলো এডিট করিয়া আপনার কাছে সুন্দর করে প্রেজেন্ট করাতে লাগলে আমি খুব বেশি হেডেক ফিল করি। সো আসছিল আমার আজকের ভিডিও।